Oh my god. হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিদ্যাস লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে যে চ্যালেঞ্জিং ভিডিওটা নিয়ে এসছে, এটা অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছে, কিন্তু সরি টু সে বলার জন্য যে অনেক দিন দেরি হয়ে গেছে আমার ভিডিওটা দিতে। তো বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো, নোজ ব্লোয়িং চ্যালেঞ্জের ভিডিও এসছে। তো প্রথমেই একটা কাগজ দিয়ে আমি নিয়ে নিয়েছি কাগজটাকে, আর সাথে আছে আমার রুমাল, আর একাই করছি চ্যালেঞ্জিং ভিডিও। আগের থেকেই চোখটা চুলকাচ্ছে। এটাকে এইভাবে আমি রোল করে নেব, ঠিক আছে? অনেক দিন পরেই করছি কিন্তু চ্যালেঞ্জিং ভিডিওটা, অনেক দিন ধরেই রিকোয়েস্ট আসছে আমার কাছে, বাট সময় পাচ্ছিলাম না আমি ভিডিওটা দেওয়ার। তো আজকে আমি ভিডিওটা করছি। তো ফার্স্ট এটাকে আমি জুম করি একটু, কেননা জুমের রিকোয়েস্ট আছে, তো জুম করেই দেখায়। Oh my god. দেখো, যখন নোজ ব্লোয়িং করে আমার চোখে জল চলে আসে, অটোমেটিক হয়ে যায় হাঁচি। দেখো বন্ধুরা, অটোমেটিক আমার হয়ে হাঁচিটা হয়ে যাচ্ছে, আর চোখে জল চলে এসছে। দেখো, যখন আমি হাঁচি করি তখন চোখে আমার জল চলে আসে। Oh my god. হাই গাইস, তো দেখো অটোমেটিক অনেকক্ষণ ধরেই করছি, আর জানি না, অটোমেটিক আমার হাঁচি হয়েই যাচ্ছে। আর গলাটাও তো দেখতে পাচ্ছ, গলাটাও কেমন বসা বসা লাগছে। তো তোমার সাথে থাকো প্লিজ। উফ, চোখ দিয়ে দেখো আমার। বাবা, ওটা পুর আর পাচ্ছি না ফ্রেন্ড। তো বন্ধুরা দেখো, আমার নাকের জল চোখের জল সব একসাথে হয়ে গেছে, আর পাচ্ছি না আমি। অনেকক্ষণ ধরেই চ্যালেঞ্জিংটা করলাম। গলাটাও দেখছো বসে গেছে, গলাটাও আর ভালো লাগছে না, নাকটা সুরসুর করতে এখনও অটোমেটিক হয়েই যাবে। তো অনেক দিন ধরেই তোমরা বলছিলে, রিকোয়েস্ট করছিলে ভিডিওটা দিতে, অনেকটাই দেরি হয়ে গেছে।
অনেক দিন ধরেই আমার রিকোয়েস্ট আসছে, তো বন্ধুদের কাছে বলবো সরি টু সে, দিতে আমার লেট হয়ে গেল, তবু তোমাদের রিকোয়েস্ট আমি রাখলাম। আশা করছি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই করো। আর যেসব বন্ধুরা আমার অলরেডি বন্ধু আছো তাদেরকে তো অনেকটাই ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তারা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর এইভাবে আমার পাশে থেকো আর সাথে থেকো আর দেখতে থেকো বিদ্যাস লাইফস্টাইল। নমস্কার, শুভরাত্রি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।